আজকে হচ্ছে মধ্য দুপুরে 12টার সময় আমি আর উনি বেরিয়েছি। সেটা হচ্ছে আরংঘাটা পরিক্রমা করতে। আরংঘাটা পাঁচবেড়িয়া সব জায়গায় পরিক্রমা করলাম। আর কি দেখলাম সেটা হচ্ছে নেচার দেখলাম। তো আজকের ভিডিও শুধু নেচার নিয়েই হবে, জাস্ট আমরা আছি সেটা দেখানোর জন্য আমরা একটু দিলাম, উপস্থিতি দিলাম। তাই তো? কেমন লাগলো? নিজেদের বাগানটা ঘুরে দেখলাম। হ্যাঁ, এটা হচ্ছে পরিমাণ আম হয়েছে। এটা হচ্ছে আমাদের আম বাগান। তো এবার আম বাগানে আগেরবার প্রচুর আম হয়েছিল, এবার হচ্ছে আম বাগানে একটা মুকুলও আসেনি। তো আমের ওইরকমই হয়, একবার আমের বোল আসে, একবার আসে না। তো আজকে আমরা দেখতে এসেছিলাম যে মুকুল এসছে কিনা, তো কোনো মুকুল টুকুল আসেনি। তো আমরা দেখে ঘুরে চলে যাচ্ছি। যেটা হচ্ছে আমাদের আম বাগান। এইটুকুই আজকে হচ্ছে নেচার দিয়ে ভিডিওটা দেব, ঠিক আছে? আর বেরিয়েছি হচ্ছে আমরা টোটো করে। টোটো রাইডটা একটু দেখাচ্ছি। গাছে মুকুল এসছে, দেখতে ভীষণ ভালো লাগছে। ওটা দেখে কি মনে হচ্ছে? এই গাছে যেমন অনেক মুকুল এসছে, এই যে সামনে গাছগুলো। হ্যাঁ, দেখাচ্ছি। এই গাছগুলোতে প্রচুর মুকুল এসছে। যখন আমের সময় এখানে আসি আমরা আরংঘাটাতে, তখন আর কি আম আর কি ঝুলে এত সুন্দর হয়ে থাকে, তখনও দেখতে ভালো লাগে। যেখানটা পুরোটাই আম বাগান আছে। ভাটির ফুল, এটা আওয়াজটা শোনো। এটা হচ্ছে নেচারের পাতা পড়ার আওয়াজ। এখানটায় পাশেই চূর্ণী নদী আছে। তো চলো চূর্ণী নদীটা একটু দেখিয়ে দিই। আমরা দুজনের রাইডে আজকে বেরিয়েছি। আরংঘাটা আসলে ভালো লাগে, বেশ সুন্দর লাগে, আমার তো দারুণই লাগে। তো আজকে এই যে টোটো রাইডে বেরিয়েছি, অনেকক্ষণ হয়ে গেল দুজনে টোটো নিয়ে অনেকটা ঘুরে এসেছি। এখানে হচ্ছে চূর্ণী নদী, জলটা বেশ পরিষ্কার লাগছে, অনেকে স্নান করছে। ছোটোবেলায় আমরাও এই নদীতে স্নান করতাম কয়েকবার, বেশি নয়, কয়েকবার এসেছি নদীতে স্নান করতে। আরংঘাটা মহা শ্মশানের মন্দির এখন বন্ধ আছে। শ্মশান মনে হয় না, বেশ ইয়েটা ভালো। এপাশে চুল্লি আছে। এই শ্মশানে আসলে কি মনে হয়? শ্মশানে আসলে মনে হয় চিতাতেই সব শেষ। সেটা হচ্ছে আপনার শ্মশানে আসলে আমাদের রিয়েলাইজ করা উচিত যে চিতাতেই সব শেষ, কিন্তু মানুষ করে না। এই যেখানে একটা মন্দির আছে, এটা হচ্ছে শ্মশানকে দেখলে বুঝবে। এই যে শ্মশানের চারিপাশে এরকম শ্মশান, দেখো কত বড় একটা মৌচাক। বোঝাতে হচ্ছে কিনা জানি না, মৌমাছির চাক বলেছে। দেখা যাচ্ছে আমরা দুজন চলে এসেছি টোটো রাইড সমাপ্তির পথে। এই লোকটার কথা বলতে বড্ড কষ্ট লাগে, শুধু আমার সঙ্গেই কথা বলে। বেশি বক্তার সঙ্গে থাকি তো, দুজন বেশি কথা বললে পরে মানা হবে, ওই জন্য একজন শ্রোতা। কথা বলতে বড্ড কষ্ট। টোটো পরিক্রমা শেষ হলো, বাড়ি চলে এলাম। এবার এসে লাঞ্চ করবো। টাটা, বাই বাই। ছোট্ট করে আরংঘাটা দেখানো হয়ে গেল।